তুমি বড় বউ, তোমার একটা সম্মান আছে। এর লিগে সপ্তাহ পয়লা 2 দিন, শনিবার আর রবিবার, এই 2 দিন তোমার, আমি তোমার লগে থাকি। আর তুমি যাবো তোর লগে থাকবো সোমবার আর মঙ্গলবার, ঠিক আছে? বাকি 3 দিন আমার বুধ বৃহস্পতি লাভ তুমি আবার বেশি খেতে চাও না, বেশি খেতে চাও। শুক্রবার ছুটি আমার। জি না, আমার 3 দিনই লাগবে। শুক্রবার আমি আপনার লগে ঘুরতে যাবো, সপ্তাহে সিনেমা দেখব। রাত মাইন্ডের বাচ্চা না আমি। হ্যাঁ, আমি রবট। একটা দিন দিলাম না আমি। শুক্রবার দিন আমার, ওই দিনটা আমার, আমি রেস্ট লব। আমি বাড়ি করব। আমি থাকতে 2 দিন করে করে তুমি ওগুলো লগে থাকবা, সেটা আমি মাইনা নিমু। সপ্তাহে 7 দিন তুমি আমার লগেই থাকবা। সপ্তাহে 7 দিন তুমি আমার লগেই থাকবা। তুই একদিনও পাবি না। আমরা এই বাড়িতে আসার আগে তুই যথেষ্ট সংসার করছিস আমার ফ্যামিলি নিয়ে, তুই বাদ। শোনো, তুমি আমার সাথে থাকবা, তুমি আমার। তুমি শুধু আমার।